হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল টেকনিক্যাল মিক্স টিউটোরিয়াল চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যেটা আনবক্সিং করব সেটা হলো ব্লুটুথ স্পিকার। দেখেন আপনাদেরকে দেখাই, প্যাকেটটা দেখাই। বন্ধুরা, এটা হলো সোলো কোম্পানি, সোলো। দেখেন, আরেকটা হলো রয়্যাল ভাইয়াবা ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস, এখন আমি এটার কোয়ালিটি দেখাবো যে কোনটার কী কোয়ালিটি আছে, কী কোয়ালিটি সাউন্ড হয়, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আর সোলো কোম্পানির বেটার হয় না রয়্যাল কোম্পানির বেটার হয়, কোনটা বেটার হয় এটা আপনাদেরকে আমি দেখাই দেবো, আনবক্সিং করে দেখাই দেবো। তো স্টার্ট নাও। বন্ধুরা, এটা হলো সোলো কোম্পানির, দেখেন এই যে এটা স্পিকার আছে। ওয়াও বন্ধুরা, দেখেন কি কোয়ালিটির স্পিকার, এত সুন্দর লাগছে। দেখেন এই যে একদম এক্সিলেন্ট। এখানে বোতাম আছে, এখানে সোলো লেখা আছে, বড় স্পিকার দেওয়া আছে, ইউএসবি সিস্টেম আছে, তারপর এখানে চার্জিং সিস্টেম আছে, এখানে মেমোরি দেওয়ার সিস্টেম আছে। এটা হলো সুইচ, এই সুইচটা অন করা লাগে। এটা স্পিকারটা অন হয়ে গেল। তো ফ্রেন্ডস, এটা আমি এখন আপনাদেরকে বাজিয়ে শোনাবো, তো আপনারা দেখেন। এটা এসডি কার্ড, এটা এখন আমি ভিতরে দিয়ে আপনাদেরকে গান শোনাবো। মিউজিক। দেখো বন্ধ করবো। The Bluetooth device is ready to pair. তো ফ্রেন্ডস, এটা আপনারা কোয়ালিটিটা দেখলেন, সাউন্ড কোয়ালিটিটা দেখলেন। তো আপনাদের কি মনে হয় এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি নেক্সট যেটা আনবক্সিং করবো এটা আপনারা দেখেন। এটা রয়্যাল কোম্পানি। বন্ধুরা, আগেরটা ছিল ওটা প্লাস্টিকের, কিন্তু এটা হলো মানে প্লাইতে বানানো আছে, আর উপরে নেট নেট লাগানো আছে। দেখেন এই যে কোয়ালিটি, আপনারা ব্যাক সাইডটা দেখেন। এটাও ইউএসবি সিস্টেম আছে। তো এটা আপনাদেরকে অন করে বাজারে শোনাই। এটাও Bluetooth mode. এটা অন হয়ে গেল। এটার ভিতরে আমি এসডি কার্ড ঢুকে এখন Play by TF card. তো ফ্রেন্ডস, এখানে সাউন্ড কোয়ালিটি কোনটা বেটার হয় এটা আপনারা আমাদেরকে জানাবেন। কিন্তু আমার কাছে ভালো লাগছে, এটাই সাউন্ড কোয়ালিটি ভালো হয়েছে। তো আমার কাছে এটাই ভালো লাগছে আর কি। এটাও বেটার আছে, তার চেয়ে বেটার এটা আছে সোলো কোম্পানি। তো ফ্রেন্ডস, এতটুকু আনবক্সিং কাজ ছিল। থ্যাংক ইউ।